হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে লোটে মাছের ঝুড়ো রান্নার রেসিপি শেয়ার করব। ফার্স্টে লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে কুচি করা আলু ভালো দিয়ে দিতে হবে। আলুটাকে ভালো করে ভেজে নেব। এরপর আলুটা আর পেঁয়াজটা ভালো করে লাল লাল ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। নুন না দিলে আলুটা কেমন তাকিয়ে থাকে। এরপর কিছুক্ষণ ভাজার পর ওটা যখন দেখা যাবে যে সেদ্ধ হয়েছে, ওর মধ্যে বাটা মশলা পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে মিশিয়ে তার সাথে ধুয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছগুলো দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে কষাতে থাকতে হবে। এই অবস্থায় কোনো জল দিতে হবে না। এই রান্নায় কোনো জলের দরকার নেই। পেঁয়াজ থেকে আর মাছ থেকে যা জল ছাড়বে ওতেই রান্না হয়ে যাবে। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়তে থাকতে হবে। এরপর কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর বারবার নেড়ে যাতে কড়াইয়ের মধ্যে মাছটা না লেগে যায় সেটা দেখতে হবে। তারপর কুচি করা ধনেপাতা দিয়ে দেবো। রান্নাটা প্রায় শেষের মুখেই ভালো করে কষিয়ে নিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে একদম জলটা টেনে যায় এবং ঝুড়ো ঝুড়ো মাখা মাখা ব্যাপারটা চলে আসে। রান্না রেডি। এবার বাটিতে তুলে নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করতে হবে।